প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন ভিডিও দেখাতে চলেছি। আজকে বানাচ্ছি চিকেন রাইস, খুব সহজ উপায়ে চিকেন রাইস। এখানে প্লেন নর্মাল বাসমতি রাইস নিয়ে নিচ্ছি। এটা ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব 2-3 বার। ধুয়ে নেবার পরে এটা জলে ভিজিয়ে রাখবো, একদম ডোবা জল অবধি, মানে যতটা চাল আছে তার যাতে ওপর অবধি জল থাকে অত অবধি জল দিয়ে নেব। তারপরে এখানে নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেনের পিসগুলো ইচ্ছা মতো কাটিয়ে নেবে। আমি এরকম 2 লেগ পিস বড় রেখেছি, বাকিগুলো নর্মাল কারি পিস কেটে নিয়েছি। তারপরে যা লাগবে জিনিসপত্র সেটা দেখাচ্ছি। এখানে লাগছে গোটা রসুন, এটা একটা গোটা রসুন, তারপরে একটু আদার টুকরো, তারপরে লাগছে দই, পেঁয়াজ আর 8 টুকরো আলু আমি দিয়েছি। আর সাথে লাগছে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব কিছু জিরে গুঁড়োটা 1 চামচ আছে, ধনে গুঁড়োটা 2 চামচ আছে, লঙ্কার গুঁড়ো আছে 3 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর লবণ স্বাদ মতো। এই জিনিসগুলো দিয়েই খুব সহজেই আমরা বানিয়ে নেব চিকেন রাইস। এই চিকেনটার মধ্যে দই দিয়ে নিচ্ছি। দইয়ের আন্দাজটা মানে মোটামুটি 3-4 চামচের মতো দই দেবো। আর যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দেবো ওর মধ্যে, ওগুলো দেবো। তারপরে তেল দেবো। এখানে আমরা রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করছি, মানে সাদা তেল আর কি, সেটা ইউজ করছি। যদি তোমরা চাও সর্ষে তেলেও বানাতে পারো। তো এখানে পেঁয়াজ যে কুচিয়ে নিয়েছিলাম, এখানে আমি 3টে গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। আর রসুন আদাটা ছিল সেটা আমি গ্রেট করে নিয়েছি। রসুন আদাটা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে চিকেনের প্রত্যেকটা গায়ে গায়ে, যেন চিকেনটা লেগে থাকে। তারপর কষিয়ে মানে রান্না করব, তো সেটার জন্য কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো দরকার। তো তারপরে এটা আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো আমি রেখে দেওয়ার পরে কড়াইটা গরম করে নিলাম। আধ ঘন্টা পর ফিরে আসলাম। তো ফিরে এসে কড়াইটা গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম মোটামুটি 4-5 চামচের মতো, একটু বেশি তেল লাগবে। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জিরে আর 2টো তেজপাতাকে আমি চিড়ে নিয়েছি। আর একটু চিনি দেবো স্বাদের জন্য। এটা ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে যে আমরা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই কিন্তু চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণটা কিন্তু চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে আমরা এটাকে রান্না করে নেব। এটা ভালো করে নাড়তে হবে, ভালো করে রান্না করতে হবে যতক্ষণে তেল বেরিয়ে না আসছে। দেখো তেল বেরিয়ে এসছে, তারপরে আমি কিন্তু আলুগুলো কাঁচাই দিয়ে দিলাম। যদি তোমরা চাও আলুগুলো কিন্তু ভেজে দিতে পারো। যেহেতু আমি এখানে একটু তেল বেশি দিয়েছি, সেখানে আমি আলুটা আর ভাজছি না, আমি নর্মাল কাঁচা আলুই দিয়ে দিচ্ছি। সেটাতেও কিন্তু যথেষ্ট পরিমাণ স্বাদ হবে। তারপরে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। মানে এটা কিন্তু 10 মিনিট আমি রেখেছিলাম। তো 10 মিনিট পরে কিন্তু লুকটা পুরো এরকম হয়েছে। তারপরে আরও কিছুক্ষণ রাখতে হবে, এটা কিন্তু হয়নি, আরও কিছুক্ষণ কষিয়ে রাখতে হবে। দেখো এখানে মোট আমি 20 মিনিট লো আছে কিন্তু কষতে দিয়েছিলাম। কষতে দিয়ে দেখো পুরোটা জলটা কিন্তু সোক হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। তারপরে যে আমি যে গামলাটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই গামলাটার মধ্যে জল দিয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে কিন্তু এটা ঢাকনাটা দিয়ে দেবো আমি, মানে যাতে চিকেনগুলো ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। তো তারপরে কিন্তু মোটামুটি 10-15 মিনিট পরে আমি ফিরে এসে যে জল আছে সেটার মধ্যেই আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো ঝরানো চালটা এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মিক্স করতে হবে। ভালো করে মিক্স করবে হালকা হাতে, যাতে চালগুলো ভেঙে ভেঙে না যায়। এটাতে চাইলে তোমরা লং গ্রেনরা ইউজ করতে পারো, কিন্তু আমি আমার ঘরে যে নর্মাল চাল আছে সেটা দিয়েই করেছি। দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে চালগুলো। তোমরা দেখতে পাচ্ছ চালটা কিন্তু মানে ভালো করে ভাজতে হবে। যে আমরা গ্রেভিটার মধ্যে দিয়েছিলাম, তো চালটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা সোক হয়ে গেছিলো। সোক হয়ে গিয়ে চালের মধ্যে চালটা কিন্তু ভালো করে আমি ভেজেছি, ঠিক আছে। ভাজানোর পরে এখানে আমি জল দিয়ে দিলাম। আমি এখানে আজকে নর্মালি দিচ্ছি, কারণ
সবসময় সবাই হাতের সামনে গরম জল করে উঠতে পারে না, কিন্তু যদি গরম জল দাও তাহলে আরেকটু ভালো রেজাল্ট পাবে, ভালো হবে, তাড়াতাড়ি জিনিসটা ফুটেও যাবে, ভালো হবে। তারপরে আরেকটু নুনটা অ্যাডজাস্ট, যেহেতু চাল দিয়েছি পরে, তো নুনটা অ্যাডজাস্ট করার জন্য একটু নুন দিলাম। আর হচ্ছে 5টে কাঁচা লঙ্কা আমি মুখটা চিড়ে দিয়ে দিলাম। তারপরে 1 চামচ ভিনিগার দেবো। ভিনিগার দিলে কি হয়, ভিনিগার দিলে চালটা ঝরঝরা হয়, মানে চালটা বেশি গলেও যায় না, ভালো লাগে খেতে, বেশ ঝুরঝুরে হবে চালটা। তারপরে এখন জলটা, গ্যাসটা বাড়িয়ে দিয়ে ঢাকনাটা কিন্তু এখন দিয়ে দিতে হবে ভালো করে। চালটা ভালো করে কিন্তু মিক্স করবে লবণ আর ভিনিগার দেওয়ার পরে, দিয়ে দেখতে পাচ্ছ কালারটা। এরপরে ঢাকনাটা কিন্তু দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো, দেখতে পাচ্ছি যে জলটা টেনে নিচ্ছে। তারপরে দেখো আরও 10 মিনিট রাখার পর দেখতে পাচ্ছ একদম জলটা টেনে গিয়েছে, একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে, চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা হচ্ছে চিকেনের গায়ে দেখতে পাচ্ছ রেড মার্ক, মানে চিকেনটা ভালো করে মানে ফ্রাইয়ের মতো হয়ে গেছে চালটা। আর আলুগুলোও দিয়েছিলাম, আলুগুলো ভীষণ ভালো বয়েল হয়েছে, চিকেনটাও খুবই ভালো বয়েল হয়ে গেছে এটা। আর কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয় এটা। আর তোমরা চাইলে এর উপর দিয়ে হচ্ছে ধনেপাতা বা উপর দিয়ে ঘিও দিতে পারো, বা এক্সট্রা করে গরম। আর এই দেখো আমার কিন্তু রেসিপি তৈরি হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।